লিখেছেন কবি শুভদাস গুপ্ত। তোমার পাথুরি দিয়েছি মালা, এত মালা এত ফুল, তুমি ঢাকা পড়ে গেছো, তুমি পাথর না হলে রাগ করতে। 56 বছর আগের এক মধ্যরাতে এলকিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল, চাঁদুর গায়ে ছায়ামূর্তি পানচয়ি করছিল অবিরাম, বাইরে রাস্তায় ইংরেজ পুলিশের চোর, সতর্ক সজাগ চোখে দেখছিল, তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুই তখন অন্ধকার ছেড়ে ছুটে চলেছে আলোর পথে। দেশের মানুষ কাকপক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাওয়ার পর। 56টা শীত, বর্ষা, গ্রীষ্ম, উধাও তুমিও সাথে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এপাড়া ওপাড়া সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছাপ, সব গায়ে ফেলে তোমার বুকের বারুদ, সব কাজে তোমার স্বপ্নের ছন্দ, পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খেপা। তোমার গন্তব্য ছিল স্বাধীনতা, তোমার পথ ছিল স্বাধীনতা, তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা, তোমার প্রেম ছিল স্বাধীনতা, তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য, তুমি তাই পাথর যা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি, চেয়েছিলে সিংহাসন, ইংরেজ ছেড়ে যাওয়ার পর লুটের রাজ্যপাতে তারাই লইল সুখে, ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয়, ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয়, ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবুত তোমার নয়, ইংরেজ গরিব মানুষকে পায় নিচে রাখত, আমরা পলকদের মাথায় করে রেখেছি, স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে স্থাপতি আসনে আহ্বান করেছি, ইংরেজ এই দেশের ধন সম্পত্তি লুট করত, আমরা দেশটাকে বেজে দিচ্ছি, ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি, আমরা দিচ্ছি মস্তান মাফিয়া নেতার বুলি, ইংরেজ দিয়েছে কালাবালি সেলরোজের, আমরা দিচ্ছি টিভিতে সুপারিট মোকাবেলা আর আইনসভায় আরাম গরমের খেল। 56 বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে, স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে, তুমি ফিরে আসনি, স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে, ভোটনামক রাজকীয় যোগ্য গণতন্ত্র নামক যে আত্মসন্ন্যায় প্রগতি নামক লোক ঠেকানো সংগতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্যমূল মন্দির মসজিদের ঝগড়া আর আসমুদ্রিমজাল ভরিয়ে দেয়া ভাষণ ভাষণ আর ভাষণ। 56 বছর ধরে তুমি পাথর হয়েছ, 56 বছর ধরে ভারতবর্ষ অধীন অপেক্ষার কান পেতে আছে, ইতিহাস তরঙ্গে কবি হঠাৎ শোনা যাবে স্বাধীনতা।
সত্তার নিজস্ব কণ্ঠস্বর। আমি